আসসালামু আলাইকুম বিয়াস ওয়ান পাকিস্তান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইন এবং আকর্ষণীয় মডেল একটি সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যান। পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড পাক পাঞ্জাব, সেই ব্র্যান্ডের নতুন মডেল এবং নতুন ডিজাইনের সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার মোবাইল নাম্বারটা বলে দেবো। 017731176401988881877 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিও। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব সিলিং ফ্যান, সবার পরিচিত এবং বিশ্বস্ত একটি ব্র্যান্ড। সেই ব্র্যান্ডে বাজারে এলো 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং 4 পাখা সিলিং ফ্যান, খুবই সুন্দর এবং আকর্ষণীয় কালার, গোল্ডেন কালার, আকর্ষণীয় কালার গোল্ডেন কালারের 4 পাখা সিলিং ফ্যান। দর্শক, এই দেখেন এর মধ্যে 3টা কালার হয়। সে সর্বোচ্চ মার্কেটে চাহিদা ফুল কালার হলো গোল্ডেন কালার। এই গোল্ডেন কালারটা দর্শক কিন্তু অনেক চলতে আছে এবং মানুষের আপনাদের বাসার ডেকোরেশনের সাথে কিন্তু মিলিয়ে কালারটা কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু করা হয়েছে। খুবই সুন্দর এই কালার, দেন গোল্ডেন কালার এবং গোল্ডেনের ভিতরে গোল্ডেন ডিজাইন করা এবং খুব সুন্দর কারুকার্য করা সিলিং ফ্যান। এবং দেখেন দেখুন পাখাটা কিন্তু দর্শক একদম কার্ভ, মানে বাঁকা, মাথা দিয়ে কিন্তু পাখাটা বাঁকা, সিস্টেমটা দেখেন বাঁকা। এই দেখেন বাঁকা, খুব সুন্দর একটি সিলিং ফ্যান, একদম নতুন ডিজাইন এবং পাখার ডিজাইনটা কিন্তু একদম আকর্ষণীয় ডিজাইন। দেখেন পাখার ডিজাইনটা এবং গোল্ডেনের ভিতরে গোল্ডেন ডিজাইন করে এবং পাখাটা কিন্তু দর্শক অনেক চওড়া একটা পাখা, দেখেন অনেক চওড়া একটা পাখা এবং কি 100% অ্যালুমিনিয়ামে তৈরি পাখাটা, 100% অ্যালুমিনিয়াম, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না, মানে 100% অ্যালুমিনিয়ামে তৈরি পাখা। এবং মোটরটা দেখেন, মোটরটা কিন্তু অনেক সুন্দর একটি মোটর, অনেক হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর। দর্শক, এটা মানে 100% তামার তৈরি মোটর, 100% এবং গ্যারান্টিযুক্ত তামার তৈরি, লেখাই আছে 100% তামার তৈরি মোটর, একেবারে লেখা আছে খোদাইকৃতভাবে। আর দর্শক, এটা কিন্তু আপনার 3টা কালার হয়। দর্শক, এটা গোল্ডেন কালার এবং কি ব্ল্যাক কালার এবং অফ হোয়াইট কালার, তিনটা কালার হয়। দর্শক, যেটা ভালো লাগে আর সেটাই নিতে পারবেন। কিন্তু তার আগে কথা বলি, কিন্তু গোল্ডেন কালার মালটা কিন্তু বেশি চলে বাজারে। আপনার ইচ্ছা, আপনার যে কালার পছন্দ সে কালারে নিতে পারবেন। এবং কি দর্শক, আপনাদের বলে দেবে এটা কিন্তু আমাদের নিজস্ব ইম্পোর্টারের মাল, নিজস্ব ইম্পোর্টের মাল, আমাদের নিজস্ব, আমরা নিজেরা ইম্পোর্ট করে এই মালটা। দেখেন, দেখেন লেখা আছে, দেখেন আলামিন ইলেকট্রনিক্স, আমার নামে আলামিন ইলেকট্রনিক্স, এই দেখেন আমার নামই এটা লেখাই আছে। এবং কি পাকিস্তানের বিখ্যাত কোম্পানি নাজির ইন্ডাস্ট্রিক, এ দেখেন, এবং কি জিটি রোড, গুজরাট, পাকিস্তান, এবং ব্র্যান্ড হলো পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। একদম সব কিছু লেখা আছে এবং আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের এবং 2022 সালের ধামাকা অফার চলতেছে দর্শক এটার ভিতরে। খুবই সুন্দর একটি সিলিং ফ্যান দর্শক, দেখেন। এবং কি আপনারা অরিজিনাল পাকিস্তানি ফ্যান কিভাবে চিনবেন সেটা আপনারা অবশ্যই আজকে চিনিয়ে দেবো, কারণ অনেক ভাই প্রতারিত হয়েছেন যে ফ্যান কিনে কদিন পর নষ্ট হয়ে যায় বা বাতাস হয় না, অনেকে ঠকেছেন। কিন্তু সেটা থেকে, সেই চিন্তা থেকে মুক্ত করে আজকে আপনি অরিজিনাল কীভাবে চিনবেন সেটা আপনাদের দেখাই দেবো দর্শক। এই দেখেন প্রতিটি জায়গায় কিন্তু অরিজিনাল ফ্যানে লেখা আছে, দেখেন আমাদের লেখা আছে। এই দেখেন আপনাদের বলছিলাম 2022 সালে, দেখেন 2022 সাল, 2022 সাল এবং কি মেড ইন পাকিস্তান। এই দেখেন খোদাইকৃতভাবে মেড ইন পাকিস্তান, একদম খোদাইকৃতভাবে লেখা। এবং কি দর্শকে দেখেন পিওর কপার, মানে 100% তামার, মোটরটা বলছি 100% তামার তৈরি, কিন্তু এই দেখেন পিওর কপার একদম লেখাই আছে এবং কি অনেক হেভি একটা মোটর দর্শক। এবং কি নাজির ইন্ডাস্ট্রি, সবকিছু লেখা আছে দেখে খোদাইকৃত ভাবে দর্শক, একদম ইজি এবং অনেক বাতাস। যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং এটা বাতাসটা হবে কিন্তু ঝড়ের মতো বাতাস হবে এবং কি সাউন্ডলেস, শব্দবিহীন সিলিং ফ্যান, কোনো সাউন্ড হবে না, কোনো শব্দ হবে না, কোনো, খুবই সুন্দর সিলিং ফ্যানটা। দেখুন অনেক বাতাস এবং ঝড়ের মতো বাতাস হবে। যাদের বেশি বাতাসের প্রয়োজন এবং বেশি টেকসই প্রয়োজন, তারা অবশ্যই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়।
আর দর্শক এটা কোম্পানি তরফ থেকে আপনার 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 10 বছর যদি যে কোনো সমস্যা হবে আপনার, আর 10 বছরের ফ্রি সার্ভিসিং, একদম 10 বছর ফ্রি সার্ভিসিং। আর দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শকের প্রেসে রাখবো অনলি 7,800 টাকা, মাত্র 7,800 টাকা অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান মাত্র 7,800 টাকায়। আর দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি থাকে। কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা বলে দেবো 0173377640193881877 এই নাম্বারে কল করে অন্যান্য কথা বলেন, বাসায় অবশ্যই কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।